ইজ ভিগর হেয়ার ড্রায়ার। এটা খুবই ডিফারেন্ট একটা মডেল, এটা আমি আগে কখনো ইউজ করিনি। এই ড্রায়ারে এমন কিছু অ্যাটাচমেন্ট দেওয়া রয়েছে যেটা দিয়ে ব্লো ড্রাই করে হেয়ার স্ট্রেটও করা যাবে এবং হেয়ারটাকে কার্লিও করা যাবে। প্রথম দুটো অ্যাটাচমেন্ট হেড দিয়ে কিন্তু হেয়ারটাকে ব্লো ড্রাই করা যাবে। অ্যান্ড এইটা হচ্ছে গিয়ে ইন্টারেস্টিং পার্ট। এটাকে ইউজ করে যাদের কার্লি হেয়ার তারা খুব সুন্দরভাবে কার্লটাকে ডিস্টার্ব না করে হেয়ারটাকে ড্রাই করতে পারে, এবং চাইলে ডিফিউজিংয়ের মাধ্যমেও কিন্তু হেয়ারটাকে ন্যাচারাল কার্ল করা সম্ভব। এই হচ্ছে ডিভাইসটা, দেখতে খুবই সুন্দর, একটু ম্যাট গ্রেইশ টাইপ উইথ পিঙ্ক কম্বিনেশন। এবং সুইচটাকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে সুইচটাকে টার্ন অন করলে ঠান্ডা বাতাস আসবে, এরপরে আসবে হচ্ছে হিট সেটিং 1 অ্যান্ড হিট সেটিং 2, অর্থাৎ বেশি গরম এবং কম গরম। আমি ড্রাইংয়ের অ্যাটাচমেন্টটাকে সেট আপ করে লক করে নিয়েছি অ্যান্ড আমি ব্রাশের সাহায্যে এটাকে ধরে নিয়ে হেয়ারটাকে ব্লো ড্রাইয়ের মাধ্যমে স্ট্রেট করছি। ব্লো ড্রাইয়ের স্ট্রেটিংটা কিন্তু আয়রনের মতো একদম নিট হয় না, তবে অনেকেই আছে যারা ব্লো ড্রাইয়ের স্ট্রেটিংটাকেই বেশি প্রেফার করে এবং এটা একদম ন্যাচারাল একটা স্ট্রেটের লুক দেয়। অনেকে প্রেফার করে রাউন্ড যেই ব্রাশগুলো রয়েছে সেটা দিয়ে, বাট আমার কেন জানি ওইটা ইউজ করলে চুলে প্যাচ লেগে যায়, সো আমি এই কোমটাকেই প্রেফার করি। 2-3টা সোয়াইপের পরে ইউ ক্যান সি খুব ন্যাচারাল একটা স্ট্রেটনিং লুক এসছে।